এই তো একটা আমার, আর একটা বেবর, আর এই একটা শিবামের জন্য। শিবাম আসো আসো, এই যেদিকে আসো। এই যে না তোমার তরমুজওয়ালা ক্যান্ডি। ওয়াও, অনেক মজা করে খাবো। বেবো এবার তাহলে আসো, তুমি আসো। তাহলে তো এবার আমিও সাথে যাই। বেবো এই যে নাও তোমার ফ্লাওয়ারওয়ালা ক্যান্ডি। ওয়াও, অনেক মজা করে খাবো। আর মা তাহলে আমার ক্যান্ডিটা কোথায়? আচ্ছা তাহলে তোর ক্যান্ডি লাগবে তাই না? এই যে নে, ইয়েলে পেয়েছিস তোর ক্যান্ডি। এই ক্যান্ডিটা তো আমার, তোকে আমি কোনো কিছু দেবো না। চল যা, ভাগ এখান থেকে। কি হয়েছে সিকু তোমার? এই যে নাও তোমাকে জাদুর হাড়ি দিয়ে দিলাম। এই জাদুর হাড়িটা তোমার এখন দুইটা ইচ্ছাকে পূরণ করবে। ঠিক আছে আমার প্রভু। হে জাদুর হাড়ি, তুমি এখন আমাকে অনেকগুলো ক্যান্ডি দিয়ে দাও। এরপর কি হলো সেটা দেখার আগে তুমি যদি সত্যি মন থেকে ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর 3 যোগ 3 কত হয় তা কমেন্ট করে যাও। আরে বাপরে বাপ, এতগুলো ক্যান্ডি! এগুলো এখন আমি অনেক মজা করে খাবো। তাহলে চল এখন এই জাদুর হাড়িটা আমার বন্ধুদের কাছে পাঠিয়ে দেই। হে জাদুর হাড়ি, যারা যারা আমার এই চ্যানেলের সবগুলো ভিডিও দেখে তুমি এখন তাদের কাছে যেয়ে তাদের সব স্বপ্ন পূরণ করে দাও।